আপনার ওয়ালটন সবচেয়ে বড় ফ্রিজ নন ফ্রোস্ট ডাবল ডোর এন্ড আপনার স্মার্ট টেকনোলজি। এটা নন ফ্রোস্টের ভিতরে কত লিটার ক্যাপাসিটি ভাই? এটা হলো আপনার 619 লিটার 563 লিটার ডাবল ডিজিটাল ডোর ডিসপ্লে নন ফ্রোস্ট ফ্রিজ 341 লিটার। এর উপরে ডিপ নিচে নরমাল 146 লিটার। যেহেতু সামনে কুরবানি ঈদ ডিপটা সবাই প্রয়োজন হয়। এটা ডাবল পার্ট সাইড দুইটা পার্ট। আচ্ছা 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 ওকে 300 লিটার। হ্যাঁ টিভিতে কত পার্সেন্ট ডিসকাউন্ট হ্যাঁ থাকবে? টিভিতে আমরা সর্বোচ্চ আপনার 15% ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি। ডেলিভারি সারা বাংলাদেশ 15% ডিসকাউন্টে ওয়াশিং মেশিন আপনারা নিতে হ্যাঁ পারবেন। এন্ড আপনার ডেলিভারি ফ্রি ফিটিং ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক অনেকেই বলছিল সামনে ঈদ উপলক্ষে ফ্রিজের ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য আজকে কিন্তু আমরা সর্বোচ্চ 20%-এ ওয়ালটন এবং মার্সেলের ফ্রিজ দেখাবো। তো ভিডিওর শুরুতে আমি বলে দিব যে অনেকে বলবো ভাইয়া ওয়ালটন আবার মার্সেল একই দাম হয় কেন? মানে ওয়ালটন এবং মার্সেল কিন্তু একই কোম্পানির ফ্রিজ, অনেকে আসলে জানে না। অনেকে জানে না, জানে না। আর এটা মার্সেলের এক্সপোর্ট কোয়ালিটি হয়, এক্সপোর্ট কোয়ালিটি হয়। মানে মার্সেলের ফ্রিজগুলো কিন্তু বাংলাদেশ থেকে বাইরে চলে যায় বেশি। আচ্ছা আচ্ছা, তো আমরা আজকে রয়েছি আপন ইলেকট্রনিক্স। এটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর কমিউনিটি সেন্টার আছে, গোলাপবাগ যে মাঠ আছে, গোলাপবাগ মাঠের সাথেই ধলপুর কমিউনিটি সেন্টারের ঠিক পাশেই হচ্ছে এই শোরুমটা। সপ্তাহে 7 দিনে খোলা আছে। সায়দাবাদ যাত্রাবাড়ির মাঝাপাজি হচ্ছে কিন্তু এই ধলপুর। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন। আর আজকে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট এবং ওয়ালটনের যে নতুন ফ্রিজগুলো, অনেকে ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ নিতে চায়, এগুলোতে ভাই 15% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এছাড়া সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন বর্তমানে ফ্রিজগুলো। আর এছাড়া আমরা ডিপ ফ্রিজ দেখাবো, সামনে কুরবানি আছে। ডিপ ফ্রিজগুলোতে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে? আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। 15% ডিসকাউন্ট দিচ্ছে। তো সবকিছুই আজকের এই ভিডিওটাতে আমরা জানাবো। আমাদের সাথে দেখা যায় আপন ভাই রয়েছে, বিস্তারিত তার কাছ থেকে আমরা জানবো। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো এটা হচ্ছে আপন ইলেকট্রনিক্স, আপনারা দেখছেন একবারে মেইন রোড আছে এখানে। আপনারা যদি দেখেন এই যে এই পাশে দেখছেন, এটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার, এটা হচ্ছে মেইন রোড। আর এটা ঠিক উল্টা পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপন ইলেকট্রনিক্স, নিচতলা দোতলা মিলিয়ে কিন্তু এই শোরুম। আপনারা সকল ধরনের ওয়ালটনের ফ্রিজ, মার্সেলের ফ্রিজ তাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আজকে ফ্রিজের কালেকশন দেখাবো। ওয়ালটন এবং মার্সেল ফ্রিজে বিশাল ডিসকাউন্ট চলছে আপন ইলেকট্রনিক্সে। আমরা রয়েছি ঢাকার যাত্রাবাড়ি ধলপুর কমিউনিটি সেন্টারের ঠিক বিপরীত পাশে। সপ্তাহে 7 দিনে খোলা পাবেন। আর আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে আপন ভাই। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা? জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। তো ভাই আমরা জানলাম যে ঈদ উপলক্ষে আপনারা একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন। জি জি। আজকে কি কি ফ্রিজ দেখাবেন, কোন কোন ব্র্যান্ডের ফ্রিজ? আমরা দেখাবো ওয়ালটন এবং মার্সেল ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এগুলোতে দুটো ফ্রিজ দেখাবো। সর্বোচ্চ কত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে? আমাদের সর্বোচ্চ থাকবে 20%। সর্বোচ্চ 20। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 20% পর্যন্ত আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন। সর্বোচ্চ 20% থাকবে, মানে 10 থেকে 20 এর ভিতরে সবগুলো মডেল। 10 থেকে 20% এন্ড ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে? ওই ক্ষেত্রে আপনার 20% ডিসকাউন্ট থাকবে না। ডিসকাউন্ট থাকবে আপনার অনলি 3টা মডেলে 20% ডিসকাউন্ট থাকবে, আর বাকিগুলোতে আপনার আমরা দেখিয়ে দিব। হ্যাঁ দেখিয়ে দিব। ওকে, তো আজকে কি নন ফ্রোস্ট ফ্রিজ দিয়ে শুরু করবেন? হ্যাঁ নন ফ্রোস্ট দিয়ে শুরু করব। আচ্ছা, ডাবল ডোর দিয়ে শুরু করব। ডাবল ডোরের। আচ্ছা, এই পাশে আমরা যেটা দেখাচ্ছি এটা ওয়ালটনের একবারে লেটেস্ট এসেছে। হ্যাঁ লেটেস্ট ফ্রিজ। ওয়াও, তো আমরা যেটা দেখাচ্ছিলাম এটা ডাবল ডোর, একটু খুলে দেখাবেন কি আমাদের? এটা হলো আপনার নন ফ্রোস্ট। হ্যাঁ নন ফ্রোস্ট আপনার ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ নন ফ্রোস্ট ডাবল ডোর এন্ড আপনার স্মার্ট টেকনোলজি। হ্যাঁ খুবই সুন্দর কিন্তু এই ফ্রিজটা দেখেন। আর এটা নন ফ্রোস্টের ভিতরে কত লিটার ক্যাপাসিটি ভাই? এটা হলো আপনার 619 লিটার। 619 লিটার। ওয়াও, দেখতেও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এই ফ্রিজটা 619 লিটার। কোম্পানির এমআরপি প্রাইস কত? এটা ডিসকাউন্ট কত দিচ্ছেন? এটা হলো আপনার কোম্পানি রেট হলো আপনার 1,13,990 টাকা। 1,13,990 টাকা হচ্ছে এটার। আর ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন? এটা ডুয়াল কন্ট্রোল, আপনারা দুটোই আপনারা ডিপ নরমাল দুটো করতে পারবেন। ও মানে দুইটা সাইডে আমরা ডিপ নরমাল করতে পারবো। মানে আমার দুই পাশ দরকার ডিপ, আমরা ডিপ করতে পারবো, দুই পাশ নরমাল দরকার নরমাল করতে পারবো। এটা হলো আপনার 3D মস ইনভার্টার। আচ্ছা আচ্ছা, তারপরে ডুয়াল কন্ট্রোল, হিউম্যান ডিটেকশন আছে, স্মার্ট কেয়ার আছে। ওকে আচ্ছা, এটা মানে ওয়ালটনের একবারে টাচ ডিসপ্লে। হ্যাঁ আর এখানে আপনার সেন্সর সিস্টেম আছে, আপনার বিভিন্ন লাইটিং আছে। এটা আপনার যখন চালু থাকে অন অফ মানে খুললে বা লাগালে বা কেউ পা হেঁটে গেলে লাইটিং আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ালটনের এটা একবারে লেটেস্ট টেকনোলজি। আর লিটার ক্যাপাসিটি হচ্ছে, এটা হচ্ছে আপনার কত লিটার বলেছেন ভাই? 619 লিটার। 19 লিটার ক্যাপাসিটি হবে। এটার দাম থাকবে হচ্ছে এখন ডিসকাউন্ট প্রাইস ঈদ উপলক্ষে কত রাখা যাবে? এটা হলো আপনার 1,13,990 টাকা ডিসকাউন্ট থাকবে। আর ডিসকাউন্টের পরও আপনার মানে এটা অনেকে ডিসকাউন্ট দেয় না অনলাইনে, তো আমরা বলে দিচ্ছি এটা আমাদের দিতে পারবেন। আপনার ডেলিভারি চার্জ কাস্টমারের দাম পড়বে লাস্ট আপনার 97,000 টাকা পড়বে। 97,000 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ ডেলিভারি চার্জ কিন্তু এটা প্রায় 1,14,000 টাকা, প্রায় আপনার 17,000 টাকা ডিসকাউন্ট। 17,000 টাকা
ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে মার্সেলের আমরা একটা ফ্রিজ দেখছি, এই মডেলটা ওয়ালটনও হবে। হ্যাঁ, ওয়ালটন মার্সেল মানে আমাদের এখানে দুইটাই দেখাবো আমরা। আপনি ওয়ালটনের সবই সেম, রেট মানে সেম, আপনার মডেল সেম, খালি ব্র্যান্ড আলাদা, খালি আপনার না শুধু নামটা চেঞ্জ, সবই সেম। মানে ওয়ালটন আর মার্সেল কিন্তু সেম, আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, অনেকে জানেন না, সেমই আপনার এগুলো এক জায়গায় তৈরি হয়, হ্যাঁ এক জায়গায় তৈরি হয়, সবই সেম, কিন্তু আমাদের কাছে দুইটা মডেল আপনি অ্যাভেলেবল পাবেন, দুইটার নামই পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এটা ওয়ালটনের বা মার্সেলের একটা খুব পপুলার ফ্রিজ, এটার মডেলটা হলো ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, এটা হলো আপনি 100 আচ্ছা, এটা 533 লিটার ডিজিটাল ডিসপ্লে, 563 লিটার ডিজিটাল ডিসপ্লে, নন ফোর্স ফ্রিজ। ওকে, আটকায় দেন। এটা আমরা একটু বাইরের লুকটা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ, এটাও দেখতে পারেন। এটারও প্রাইস থাকবে হচ্ছে কত টাকা রাখা যাবে, এটার এমআরপি প্রাইস দেখছি 96,900 টাকা। জি আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস আমরা বলে দিচ্ছি 96,900, এর উপর আপনারা এটা বড় 82,500 টাকা, 82,500 টাকা। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে 1000 টাকা চার্জ, 1000 টাকা ডেলিভারি চার্জ হবে। আচ্ছা, এর পাশে আরেকটা আমরা দেখছি, এটা ওয়ালটনের সেম মডেল নাকি? এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি, সেম মডেল মানে ওইটা হচ্ছে এই যে ডিজিটাল ডিসপ্লে আছে, জাস্ট এই মডেলটা ডিজিটাল ডিসপ্লে নাই। এটা প্রাইস কত? 563 লিটার। আচ্ছা, এটাও 563 লিটার, আগেরটাও 563 লিটার ছিল, এক সাইড ডিপ এক সাইড নরমাল। আচ্ছা, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস আমরা হচ্ছে এমআরপি প্রাইস বলে দিছি 91,990 টাকা হচ্ছে এটা কোম্পানির দাম, কোম্পানির রেট। আর ডিসকাউন্ট প্রাইসটা কত ডিসকাউন্ট পড়বে আপনার 78,200 টাকা পড়বে, 78,200 টাকা, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকা বাইরে 1000 টাকা চার্জ, 1000 টাকা ডেলিভারি চার্জ আপনারা নিতে পারবেন। তো এই পাশে আরো দুটো মডেল আমরা দেখাচ্ছি, এটা কত লিটার ক্যাপাসিটি? এটা হলো আপনার আচ্ছা, আমরা এটা 386 লিটার, 386 লিটার। এটা মার্সেল ওয়ালটন দুইটাই হবে, এটা কি নন ফ্রস্ট? হ্যাঁ, এটা নন ফ্রস্ট, এটাও নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এই হচ্ছে ডিপ আর নিচে নরমাল, 386 লিটার। আচ্ছা, ওকে, 386 মডেল, 386 মডেল ওয়ালটন, আর মার্সেল হলো C8F GDL ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ইনভার্টার টেকনোলজি। এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি কি 12 বছরের কম্প্রেসর? হ্যাঁ, সব 12 বছর গ্যারান্টি। আপনার বাংলাদেশে যে পদে থাকেন আপনার হোম সার্ভিস হবে, হোম সার্ভিস আপনারা বাংলাদেশে যে পদে থাকেন না, 12 বছর কম্প্রেসর গ্যারান্টি। আমি একটু দেখা দিই ওয়ারেন্টি কার্ডটা, সবই সেম। এটা হলো আপনাকে, আর অনেকে আবার ওই যে আমাদেরকে বিভিন্ন প্রবাসী বা বাংলাদেশের লোকজন ফোন দিয়ে বলে ভাই এ গ্রেড না বি গ্রেড। আচ্ছা আচ্ছা, আমি বলে দিই আপনার বি গ্রেডে এই স্টিকার থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বি গ্রেডে কিন্তু এই যে 12 বছর লেখা থাকবে না, থাকবে না। হ্যাঁ, তারপর এই যে আপনার এই যে ওয়ারেন্টি কার্ডেও আপনার এখানে এই যে 12 বছর লেখা থাকবে না, এখানে থাকবে সিলমার থাকবে। আচ্ছা, এই যে 12 বছর লেখা আছে ওয়ারেন্টি, হ্যাঁ লেখা থাকবে। হ্যাঁ, কম্প্রেসর 12 বছর, পার্টস হলো স্পেয়ার 4 বছর, ডোর হলো 3 বছর, আচ্ছা, সার্ভিস হলো 5 বছর। 5 বছর, আচ্ছা, যে কোনো সমস্যা হোম সার্ভিস। ওকে, এটাও দেখতে পারেন। এটা আমরা যেটা বলছিলাম, এটার এমআরপি প্রাইস 61,490 টাকা। হ্যাঁ, 61,490 টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্টে কত থাকবে? ডিসকাউন্টে পড়বে আপনার 52,000 টাকা পড়বে, 52,000 টাকা হলে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকা বাইরে 1000 টাকা চার্জ লাগবে, 1000 টাকা চার্জ লাগবে। ওকে, এরপরে একটা ছোট দেখাবে, এটা লাস্ট আর কি নন ফ্রস্ট সবচেয়ে ছোট সাইজ, নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ছোট সাইজ কত লিটার? 213 লিটার, 217 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ আর নিচে নরমাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু এই যে ডিসকাউন্ট প্রাইসটা, এটা কতদিন ধরে থাকবে ভাইয়া? অনেকে বলে আমরা চেষ্টা করব পুরো বছর রাখার জন্য। আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি যদি প্রাইস না বাড়ায় বা মানে কোনো সমস্যা না হয়, আমরা পুরো বছর রাখার চেষ্টা করব। ওকে, তো এটার আমরা যেটা দেখছি 217 লিটার নন ফ্রস্টের ভিতরে 39,990 টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা, 34,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি কেউ আপনার কুকারি নিতে চায়, কুকারি ফ্রিজ, এটা তো আপনার ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, বেভারেজ ফ্রিজ, হ্যাঁ বেভারেজ ফ্রিজ। ওকে, আপনার দাম হলো আপনার 57,990 টাকা রেট, এটা 57,990 টাকা রেট বেভারেজ। হ্যাঁ, ডিসকাউন্ট মূল্য আপনার 49,000 টাকা, 49,000 টাকা সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এবং আমাদের কাছে আপনার ওয়ালটন মার্সেল সমস্ত মডেল টিভি হবে। আচ্ছা, টিভিতে কত % ডিসকাউন্ট হবে? হ্যাঁ, টিভিতে আমরা সর্বোচ্চ পাবেন 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আর ঢাকা সিটির ভিতরে হলে আপনার ইনস্টলমেন্ট ফ্রি, ঢাকার জন্য ইনস্টলেশন ফ্রি, হ্যাঁ দেওয়াল ফিটিং গুলো ফ্রি, আর ঢাকা বাইরে শুধু ডেলিভারি ফ্রি পাবেন। আর আপনার এখানে আমাদের কাছে সমস্ত ব্র্যান্ড, আপনার ওয়াশিং মেশিন সমস্ত সাইজ আর কি, ওয়ালটন মার্সেল সমস্ত ওয়াশিং মেশিন আছেন, ওয়াশিং মেশিন যেটা নেন আপনার 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্টে ওয়াশিং মেশিন আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আপনার ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। এটা কি সারা বাংলাদেশে? সারা বাংলাদেশে 15% ডিসকাউন্টে ওয়াশিং মেশিন আপনারা নিতে পারবেন। তো এখন আমরা কিন্তু আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে নো ফ্রস্ট, না নন ফ্রস্ট আমরা দেখাইছি, এখন দেখাবো আপনার ফ্রস্ট দেখাবো, ডিপ দেখাবো, ডিপের পর ফ্রস্ট দেখাবো। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ডিপের ভিতরে আমাদের হয় 5টা সাইজ হয়, আমাদের নিচের সাইজগুলো আছে, আবার দেখাবো নিচের। ওকে, আপনাদের 125 থেকে 300 লিটার হয়, এটা হচ্ছে 300 লিটার, তাই তো? 125 থেকে 300 লিটার হয়। আচ্ছা, ওকে, 125 থেকে 300 লিটার পর্যন্ত আপনারা কিন্তু ডিপগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই পাশে যেটা আমরা দেখছি এটা কত লিটার? এটা হচ্ছে 145 লিটার, আচ্ছা 146 লিটার। ওকে, এটা হলো আপনার, এটা উপরে লাইট আছে,
উপরে লাইট আছে, হ্যাঁ এই যে ডিপ ভিতরে, হ্যাঁ ভেতরে এটা সাইজ 146 লিটার। যেহেতু সামনে কুরবানি ঈদ, ডিপটা সবাই প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোতে ডিসকাউন্ট কেমন থাকবে? হ্যাঁ এটাতে সর্বোচ্চ আমরা দিব 15% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 15% ডিসকাউন্ট পাবেন। মার্সেল ওয়ালটন সেম পাবেন। আপনি যদি ওয়ালটন নিতে চান ওয়ালটন দেওয়া যাবে, মার্সেল নিতে চাইলে মার্সেল নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের আজকে এখানে সব জায়গায় আছে, এখানে আমাদের রাস্তা শোরুম, এখানে 3টা শোরুম, 2টা শোরুমে ওয়ালটন, একটা শোরুম মার্সেল। তো আমাদের এখানে ডিসপ্লেটা বড়, মার্সেলের ডিসপ্লে বড়, সেজন্য আমরা এখানে দেখা যাচ্ছি বড় ডিসপ্লে দেখাচ্ছি। আচ্ছা, যেটা কাস্টমার যেটা দেওয়া যাবে, ওয়ালটন চাও মার্সেল চাও দেওয়া যাবে। আচ্ছা, ওকে। আমরা যদি ডিপের একটু ডিসকাউন্ট প্রাইসটা বলে দেন। এটা হচ্ছে 30,490 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি প্রাইস। আপনারা 145 লিটার বা 146 বলে যেটাই, এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে থাকবে হচ্ছে কত? 26,000 টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি 26,000 টাকা। আর যারা শোরুমে এসে নিবে, আচ্ছা, মানে ডেলিভারি নিবে না, ধরুন শোরুমে এসে তার ব্যক্তিগত ডেলিভারি, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা আলোচনা করে নিবেন, যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং কি 15% ডিসকাউন্টের পরে কিন্তু একটা অফার আছে। আরো একটা অফার আছে। অফার হলো আপনার এবার যারা আপনি রেজিস্ট্রেশন অফার, এটা বলা হয় এবার ঈদে ফ্রিজ কিনে গাড়ি করে যাবো বাড়ি। ওয়ালটন আর কি, ওয়ালটন ফ্রিজ কিনলে বাড়ি যাওয়ার একটা গাড়ি না, ফ্রিজ কিনলে গাড়ি নিয়ে যাবো বাড়ি। ও গাড়ি নিয়ে যাবো মানে গাড়ি অফার, একটা গাড়ি অফার আছে। সর্বনিম্ন আপনার টিভি ফ্রিজ আছে, লাখ লাখ টাকা পুরস্কার এবং গাড়ির সাথে ফ্রি আছে। এটা স্ক্র্যাচ কার্ডের মতো, স্ক্র্যাচ কার্ডের মতো না, স্ক্র্যাচ কার্ড বলতে এটা আপনার প্রোডাক্ট কিনলে প্রোডাক্টের আপনার একটা বারকোড থাকে, বারকোড দিয়ে রেজিস্ট্রেশন করার পরে সেটা পাবে। আচ্ছা, অনলাইন এটা আমরা সবাইকে দিয়ে দিব এই অফারটা। ওয়ালটন মাসনে যেই নেক, এটা কেউ দিচ্ছে না। আপনি যত অনলাইনে ভিডিও দেখবেন ফ্রিজের, কেউ আপনি এই অফারটা দিচ্ছে না, আমরা অফার দিচ্ছি না। আচ্ছা আচ্ছা, ওকে। আর 300 লিটারের আমরা বর্তমান দাম কেন? ডাবল ডোরের ভিতরে কেউ যদি 300 লিটার নিতে চান ডিপ, এটা হলো আপনার এটা ডাবল পার্ট, সাইড দুইটা পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 300 লিটার, হ্যাঁ 300 লিটার, হ্যাঁ। তো এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা হলো আপনার 43,490 টাকা রেট। 43,490 টাকা হচ্ছে কোম্পানির রেট। ডিসকাউন্ট দেওয়ার আপনার 37,000 টাকা। 37,000 টাকা ডিসকাউন্ট প্রাইস আপনার। এন্ড ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা একটু আবার হচ্ছে ফ্রস্ট ফ্রিজ গুলোতে যাই। আচ্ছা, ফ্রস্ট ফ্রিজ আমরা দেখাবো, আগে দেখবো ডিজিটাল ডিসপ্লে, যেগুলো হট প্রোডাক্ট। ও এখন ডিজিটাল ডিসপ্লে দেখাবো, হট প্রোডাক্ট দেখাবো। আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনার ডিজিটাল ডিসপ্লে হট প্রোডাক্ট। ওকে, কত লিটার এটা? এটা আপনার 341 লিটার। 341 লিটার, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। 341 লিটার, এটা আমার মানে আমি বলে দিই, আপনি কাস্টমার যেটা চাই ওটা দিব। ওয়ালটন আছে, মার্সেল আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের এখানে মার্সেলটার বড় ডিসপ্লে আমরা দেখাচ্ছি, এইজন্য আমরা দেখাচ্ছি। হ্যাঁ, মানে সেম ওয়ালটনও আছে, সেম ওয়ালটন আছে, সেম রেট, সেম ডিসকাউন্ট, সব সেম। আচ্ছা, ওয়ালটন পাবেন। ওকে, এটাও দেখতে পারেন। এটা মার্সেলের আপনার 341 লিটার, এটা উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল, আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল, খুবই সুন্দর। আর এটা কিন্তু বাইরে থেকে ডিজিটাল ডিসপ্লেতে কন্ট্রোল করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল, হ্যাঁ, কিন্তু পুরো সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, আর এই ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল এখন বর্তমান আপনার মার্সেলের হট প্রোডাক্ট বলা হয়, ভালো চাহিদা। আচ্ছা, অনেক চাহিদা। এটা 341 লিটার, 341 লিটার। এটা 48,490 টাকা ইনভার্টার টেকনোলজি। আর এখন বলে দিই, কোন ফ্রিজ এখন আর স্টেবিলাইজার লাগবে না, ভোল্টেজ স্টেবিলাইজার কোন ফ্রিজ ইউজ করতে হয় না, সব দেওয়া আছে, আচ্ছা। ওয়ালটন এবং মার্সেলের কোন ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। এটা আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, সব 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। তো এটা এমআরপি হলো আপনার 48,490 টাকা। আচ্ছা, 48,490। এটার উপরে আপনার কত পার্সেন্ট ডিসকাউন্ট? আপনি শুধু পার্সেন্ট বলে দেন, তাহলে কাস্টমারও হচ্ছে 48,490 টাকা, 331 টাকা। এখানে আপনার সর্বোচ্চ পাবেন 15% ডিসকাউন্ট, শুধু ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি। আচ্ছা, ঢাকা সিটিতে অনলি ঢাকা সিটি ডেলিভারি ফ্রি। 48,490 এর উপরে 15% ডিসকাউন্ট পাবেন, শুধু ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি, ঢাকা বাইরে চার্জ প্রযোজ্য। আচ্ছা, আমরা শুধু যে প্রাইসটা দেওয়া আছে ওইটার উপর আর কত পার্সেন্ট ডিসকাউন্ট আমরা সেটা বলবো। তারপর ডিজিটাল ডিসপ্লে এখানে দুইটা আছে দেখাই। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে শেষ করে দিই। আচ্ছা, আমরা এই পাশে আরো দুটো আছে। ডিজিটাল ডিসপ্লে আমার 348 লিটারও আছে, 380 লিটারও আছে। আচ্ছা, চাইলে ওগুলো দেওয়া যাবে, ওগুলো দেওয়া যাবে। হ্যাঁ। তো এটা আছে আপনার 312 লিটার ডিজিটাল ডিসপ্লে। 312 লিটার, এটা হলো 50-50 সেম মডেল দেখতে, মডেলগুলো কিন্তু সেম। হ্যাঁ, 50 মানে সাইজ ছোট বড় হয়, সাইজ ছোট বড়। হ্যাঁ, 50 উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটার কোম্পানির প্রাইসটা কত আমরা একটু দেখিয়ে দিব। এটা কোম্পানির প্রাইস হচ্ছে 47,990 টাকা। এখানে আপনার 15% ডিসকাউন্ট। 47,990 ইনটু 15% ডিসকাউন্ট, আপনার দাম পড়বে 41,000 টাকা। 41,000 ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে চার্জ প্রযোজ্য। আচ্ছা, ওকে। এটা সেম ফ্রিজ, এটা হচ্ছে সেম ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, 307 লিটার। 307 লিটারের মডেল। এটা উপরে ডিপ, উপরে ডিপ, সেম দেখতে। আমরা মডেলগুলো যেটা বলছিলাম সেম, নিচে খালি সাইজ বড় ছোট হয়। হ্যাঁ, সবই সেম, সাইজ বড় ছোট, উপরে ডিপ, নিচে নরমাল। এগুলো ডিজিটাল ডিসপ্লে, বাইরে থেকে আপনারা হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। কালার তো সবই ব্ল্যাক কালার, খালি বাইরে টাচ ডিসপ্লে। এটা হলো আপনার 48,490 টাকা। এর উপর আপনার ডিসকাউন্ট পাবেন। এরপর আপনার 15% ডিসকাউন্ট আসবে, আপনার 41,200 টাকা পড়বে। 41,200 টাকা। আচ্ছা, নেক্সট আমরা যদি যাই, তারপর আমরা ফ্রস্টের সবচেয়ে বড় ফ্রিজ, ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। হ্যাঁ, ওয়ালটন মার্সেল, এটা সবচেয়ে বড় ফ্রিজ। এটা 380 লিটার। 380 লিটার। এটার ভিতরে আপনার চাইলে কেউ যে টাচ ডিসপ্লে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 380 লিটার।
এটা ইনভার্টার টেকনোলজি এন্ড এটা মডেল হলো GDEH মডেল। আচ্ছা GDEH মডেল, ওকে। এটা হলো আপনার 380 টাকা, দাম হলো আপনার 52200 টাকা। 52200 টাকা। এর উপরে ডিপ, উপরে ডিপ, সবচেয়ে বড় ডিপ আর কি। এটা সবচেয়ে বড় ফ্রিজ ফার্স্টের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালটন মার্সেল। ওকে। এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যাদের আসলে যেটা পছন্দ হয় আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 52190 টাকা। হ্যাঁ, এটার উপরে আপনারা হচ্ছে এটার দাম পড়বে আপনার 44500 টাকা পড়বে রেট। 44500। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 44500 সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঢাকা সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা ঢাকা নেবে তাদের জন্য এক্সট্রা কিছু আর ফ্যাসিলিটি দেওয়া হবে। ফ্যাসিলিটিস দেওয়া হবে, ওকে। এরপরে আমরা যদি যাই, এটা হবে আপনার 348 লিটার। 348 লিটার, এটাও দেখতে পারেন। 348 লিটার, এটা ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ। উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, নিচে নরমাল। এখন আমরা চমৎকার, এটাও দেখতে পারেন। এতদিন তো আমরা দেখে আসছি আপনার যেরকম ফ্রিজে যেরকম এখানে যেটাতে আপনার একটা লোহার র্যাক দেওয়া আছে, আর এখনকার যে ফ্রিজগুলোতে এখানে গ্লাস, এটা নতুন আছে গ্লাস দেওয়া আছে। এই মানে শুধু গ্লাস আছে, এটা গ্লাস পাবেন, এখন নিলে গ্লাস পাবেন, ওকে। আচ্ছা, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর। এটার এমআরপি প্রাইস 47490 টাকা। এটা আপনার হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে পড়বে 40300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি। 40300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তারপর এটা দেখাচ্ছি ডিজিটাল ডিসপ্লে, সেম এটারই 8টা মডেল, মানে সেমই মডেল, জাস্ট আপনার এটা ডিজিটাল ডিসপ্লে, নন ডিজিটাল গ্লাস ডোর, হ্যাঁ, ফুলের ভিতরে নন ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি। আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি, 341 লিটার। 341 লিটার। আচ্ছা, এটা কোম্পানির প্রাইস 47690 টাকা। এটা একই সেম, ভিতরে উপরে সবই সেম, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। 47690 টাকা রেট। আচ্ছা, 47690। এটা আপনার ডিসকাউন্টের পড়বে আপনার 40500 টাকা। 40500 টাকা আপনারা সারা বাংলা ডেলিভারি ফ্রি। এবং বলে দিচ্ছি, যারা শুধু ঢাকার জন্য নেবেন, যদি আমাদের সঙ্গে আসেন তাদের আরো কিছু করা হবে। আচ্ছা আচ্ছা, এবং সাথে কিন্তু অফার পাচ্ছেন আপনারা। অফার পাচ্ছেনই। আচ্ছা আচ্ছা, মিনিমাম আছেই, মানে মিনিমাম আপনার সে অফারের মিনিমাম আপনি পাবেন, কোনো মিস নেই, মানে কিছু না কিছু পাবেন, কিছু না কিছু পাবেন। লাইট হোক, চার্জার ফ্যান হোক, সিলিং ফ্যান হোক, ফ্রিজ, এসি, টিভি এবং সর্বোচ্চ গাড়ি পুরস্কার আছে, ওকে। আচ্ছা, তারপর দেখাবো একটা আমি ফার্স্টের ভিতরে ডয়ার ফ্রিজ, ডয়ার ফ্রিজ চাই, হ্যাঁ ঢাকা বাইরে বেশি ডয়ার ফ্রিজ চাই। ডয়ার ফ্রিজ এর উপরে নরমাল, ওকে, উপরে নরমাল, নিচে ডিপ। উপরে নরমাল, নিচে ডয়ার ডিপ, হ্যাঁ ডয়ার ডিপ, ওকে। ডয়ার ডিপ, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। 333 লিটার। আচ্ছা, 333 লিটার, ওকে। দাম হলো আপনার 47990 টাকা রেট। 47990 টাকা রেট। আর ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 40800 টাকা। 40800, সাথে ঢাকা বাংলা ডেলিভারি ফ্রি এন্ড ক্যাশ কার্ড। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর দেখাবো এটা আপনার গ্লাস ছাড়া। এটা গ্লাস ছাড়া আগের যে মডেলগুলো আছে, বিসিএম ডোর বলা হয়। বিসিএম ডোর, অনেকে এই ধরনের ডোর নিতে চায়। 337 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে। 337 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, আর নিচে নরমাল, ওকে। 337 লিটার, এটা দেখতে পারেন, চমৎকার। এটার ডিসকাউন্ট প্রাইস 42490 টাকা এমআরপি রেট। ওখান থেকে আপনারা 15% ডিসকাউন্ট পাবেন, ওকে। তো 15% ডিসকাউন্ট দিয়ে মানে 36100 টাকা পড়বে। 36100 টাকা পড়বে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা মডেল দেখি, এটাও দেখেন 200। এটা হলো আপনার 316 লিটার। এটাও 316 লিটার, এটাও 316 লিটার, এটাও 316 লিটার। আচ্ছা, তিনটা 316 লিটার, কিন্তু এখানে তিন মডেল, তিন মডেল। এটা হলো আপনার GDX বলা হয়। এটা হলো সাইডে ফ্রেম আছে, সাইডে ফ্রেম আছে। এটা ইনভার্টার, এটা GDX মডেল। এটা হলো আপনার GDEN, ইনভার্টার ছাড়া। এটা সাইডে ফ্রেম নেই, সাইডে ফ্রেম নাই, GDEN ইনভার্টার ছাড়া। আর এটা GDEN ইনভার্টার টেকনোলজি, নতুন করা হয়েছে, এটা ইনভার্টার টেকনোলজি। তো তিনটা মডেল আছে, একই সাইজের। বলে দিচ্ছি, তিনটার ভিতরে কিন্তু একই। আচ্ছা, তিনটার ভিতরে সেম, উপরে ডিপ, নিচে নরমাল। তিনটার ভিতরে সেম, খালি ডোরের সামনে ডিজাইনটা কি চেঞ্জ, আর ইনভার্টার নন ইনভার্টার গুলো চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার 45990 টাকা। 45990 টাকা। এখান থেকে 15% ডিসকাউন্ট দিয়ে পড়ছে আপনার 39000 টাকা। 39000 টাকা। এগুলো সেম এরকমই আসবে, হ্যাঁ। এগুলো 39000 টাকার মতো আসবে, একটু কম বেশি হবে, একটু কম বেশি হবে। মানে এটার থেকে একটু যেমন ডিফারেন্স হলো 500 টাকা, এখান থেকে 500 টাকা ডিফারেন্ট হবে, হ্যাঁ। হ্যাঁ, এটা 500 থেকে 700 টাকা ডিফারেন্স হবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা এই পাশে আরেকটা দেখি, এটা আপনার 312 লিটার। এটা ডিজিটাল ডিসপ্লে দেখাছিলাম, এখন ডিজিটাল ডিসপ্লে ছাড়া দেখাবো। এটা 312 লিটার, ওকে। এটাও আপনারা দেখতে পারেন, পুরো চমৎকার, উপরে ডিপ, নিচে নরমাল, আচ্ছা আচ্ছা, ওকে। এটাও আপনারা দেখতে পারেন। আর প্রত্যেকটা ভিতরে আমাদের কালার আছে, अवेलेबल কালার। যদি হ্যাঁ কেউ কালার চেঞ্জ করতে চায়, অন্য কি কালার আছে দেওয়া যাবে, আপনাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা কালার দেখাই দেবো যে এই মডেলের কয়টা কালার আছে, ওকে। এটা হলো আপনার 45990 টাকা। 45990 টাকা। এটাও ডিসকাউন্ট দিয়ে 39100 টাকা আসবে। 39100 টাকা আসবে, হ্যাঁ, ওকে। ডিজিটাল ডিসপ্লে আমাদের দেখাইছি, আমরা দেখাইছি। এরপরে আমরা টুইস্ট মডেল, হ্যাঁ, টুইস্ট 282 লিটার। তো এগুলো হচ্ছে 282 লিটার, দুইটা 282 লিটার। আচ্ছা, এটা হলো আপনার GDEL ইনভার্টার আর GDXX ইনভার্টার, ওকে।
আচ্ছা এগুলো আমরা দেখাই উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে এটার ভিতরে একটা ডিফারেন্স আছে, সেটা হলো আপনার এটার ভিতরে ডিপ পকেট আছে, আচ্ছা এবং ডিপ পকেট নাই। যেটা জিডিইএল এগুলো পকেট হয়। আচ্ছা আচ্ছা, আর যেগুলো জিডি এক্সএস এর পকেট হয় না। আচ্ছা আচ্ছা ওকে, পকেট হয় না। প্রাইসটা আমরা একটু বলে দিই 42990, আর এর উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন 15% ডিসকাউন্ট আর সারা বাংলা ডেলিভারি ফ্রি সাথে ক্যাশ কার্ড। আচ্ছা আচ্ছা ওকে, তো 42990 15% ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে হচ্ছে 36500 টাকা। 36500 টাকা। 36500 টাকা আমি বলে দিই, 36500 টাকার রেট সারা বাংলা ডেলিভারি ফ্রি সাথে ক্যাশ কার্ড। আচ্ছা আচ্ছা, যদি কেউ ক্যাশ কার্ড না নেয়, ডেলিভারি ফ্রি না নেয়, তার জন্য আরো একটা % ডিসকাউন্ট করা যাবে। কেউ যদি ডেলিভারি ফ্রি নিবে না, স্ক্র্যাচ কার্ড কে নিবে না, তার জন্য আর একটু ডিসকাউন্ট হবে, এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা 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 ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন যাদের যেটা আসলে পছন্দ হয়, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ এটা হলো আপনার 44000 টাকা রেট, 43990 টাকা, 43990 টাকা, 15% ডিসকাউন্ট পড়বে আপনার 37400 টাকা। 37400 টাকা ওকে। আচ্ছা এরপরে যদি আমরা যাই এই পাশ থেকে আরো কিছু ফ্রিজ দেখাবো। তবে এটাও টুইস্ট মডেল 282 লিটার ভিসিএম ডোরের ভিতরে, ভিসিএম ডোরের ভিতরে 282 লিটার। এটা আপনার সাইডে পকেট নাই, শুধু সাইডে পকেট মানে ডিবি পকেট হয় জিডিইএল এন্ড জিডিইএন মডেলের ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে, এটা হলো ইনভার্টার 282 লিটার ইনভার্টার টেকনোলজি। এটা হলো আপনার 40990 টাকা রেট, 40990 টাকা রেট। এটার ডিসকাউন্ট পড়বে আপনার 50000 টাকা, 45000 টাকা পড়বে, 35000 টাকার মতো পড়বে, এটা আপনারা নিতে পারবেন। ওকে, পাশাপাশি এখানে আরো কিছু মডেল আছে। এটা হলো আপনার এটা দেখছিলাম ডয়ার দেখছিলাম 333। এটা হলো আপনার 333 ডয়ার সিস্টেমে 252 লিটার। আচ্ছা 252 লিটার, এটাও নিচে ডয়ার, এটা আবার ডয়ার সিস্টেম, অনেকে হচ্ছে ডয়ার সিস্টেম ডিপ চান। হ্যাঁ হ্যাঁ, উপর নাম নিচে ডিপ। আচ্ছা আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন, চমৎকার। এটার কোম্পানি প্রাইস 40490 টাকা, 40490 টাকা। ওখানে 62 লিটার, 252 লিটার। হ্যাঁ 252 লিটার। আচ্ছা আচ্ছা, কোম্পানির হলো আপনার 40490 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে পারবো আপনার 34400 টাকা। 34400 টাকা 252 লিটার। এরপরে আরো একটা আছে ফার্স্ট ফ্রিজ, আপনার হলো 250 লিটার, 250 লিটার ফ্রস্টের ভিতরে হবে। ফ্রস্টের ভিতরে উপরে ডিপ, উপরে ডিপ নিচে নরমাল, এটাও নিচে নরমাল। আচ্ছা খুবই সুন্দর, ডিপে এটাও পকেট ছাড়া, এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা এটার প্রাইস কত আসবে ডিসকাউন্ট দিয়ে ভাই? এটা হলো 40990 টাকা রেট, ওইখানে আপনারা 15% ডিসকাউন্ট পাবেন, 15% দাম পড়বে আপনার 34800 টাকা। 34800 টাকা ওকে। এই পাশে এটা ছোট দেখাবে, এটা 244 লিটার। আচ্ছা 244 লিটারের ভিতরে হবে, উপরে ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ নিচে নরমাল ওকে, এটাও দেখতে পারেন, চমৎকার একটা ফ্রিজ। এটা 39290 টাকা রেট, 39290 টাকা রেট। এটাও আপনারা দেখতে আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 33400, 33400 টাকা ওকে। এই পাশে এটা 50 এগুলো সব, এই দুটো হলো 50 এর ভিতরে আপনার 223 লিটার, 223 লিটার। হ্যাঁ আচ্ছা, এটা 223 লিটারের ভিতরে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, একদম নতুন মডেল মধ্যে। এটা আপনার গ্লাস আসছে, ও গ্লাসের ভিতরে আসছে। হিমালটা গতকাল আসছে আমাদের এখানে, আগে তো জালি সিস্টেম ছিল গ্লাস। এটা দেখেছিলাম আমি 348 লিটারে দেখি, 348 গ্লাস দেখাইছে, এটা গ্লাস। আচ্ছা আচ্ছা, এটা হলো অর্ধেক এর উপর লাইট নিচের লাইট আছে, দুটো ডাবল লাইট, আর এখানে গ্লাস সিস্টেম। আচ্ছা, আর গ্লাস সিস্টেম হওয়ার সুবিধা কি, আপনার যেগুলো অন্যান্য ব্র্যান্ড, আপনার হিটাচি বলেন, স্যামসাং বলেন, অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, ওগুলো গ্লাস আছে, তারা গ্লাস আছে আপডেট মডেল, আপডেট মডেল গ্লাস। কারণ গ্লাস হলে আপনার ওই কোনো পানি বা কিছুর আপডাউন হয় না, পানি কেউ মাংস রাখলো, কিছু রাখলো, জালিতে আইসে আটকা জায়গা। আচ্ছা আচ্ছা, এখন সহজে আটকাবে না, সুবিধা আছে গ্লাসের সুবিধা। আচ্ছা এটা লদ্দে কত দেখছি, তো এটা 37790 টাকা, 323 লিটার, 223 আর কি, 223 লিটারের ভিতরে 37790 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 32100 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 100 টাকা ডেলিভারি। আচ্ছা এটা একই, দুটো কালার, এটাও সেম 32100 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কালার দুইটা, কালার আলাদা, জাস্ট সেম ক্যাপাসিটি। এটা দেখো, এটা হলো আপনার ডয়ারের ভিতরে আর কি ছোট ফ্রিজ, এটা 218 লিটার। হ্যাঁ এটা হলো উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ারের দেখেন ডয়ার সিস্টেম। হ্যাঁ যারা ডয়ার সিস্টেমের ভিতরে চাচ্ছেন একটু ছোটর ভিতরে, এটা দেখতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে 218 লিটার, 39590 টাকা রেট। আচ্ছা 39590 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 33600 টাকা, 33600 টাকায় আপনি নিতে পারেন। ডেলিভারি কি ফ্রি থাকবে এটাতে? হ্যাঁ আপনার এই পর্যন্ত যা দেখাইছি এগুলো সব ডেলিভারি ফ্রি, ক্যাশ কার্ড ফ্রি, হ্যাঁ সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন দেখা হবে কিছু স্পেশাল ডিসকাউন্ট, ওটা ডেলিভারি ফ্রি থাকবে না। আচ্ছা, কিন্তু ডিসকাউন্টও বেশি থাকবে, ডিসকাউন্ট বেশি থাকবে। তো আমরা ডিসকাউন্ট বেশিতে যারা নিতে চান, এখন যেগুলো দেখাবো এগুলো হলো সাধারণ আমরা কেন দিচ্ছি, মানে সেবার জন্য, জাস্ট সেবার জন্য, কিন্তু লাভ প্রফিটের জন্য না। আচ্ছা আচ্ছা, সেটা হলো এই ডিসকাউন্ট আমাদের কোনো প্রফিট থাকবে না, জাস্ট যারা মধ্যম ফ্যামিলি, একটু গরিব ফ্যামিলি, অষ্টম ফ্যামিলি, তাদের জন্য। আচ্ছা, যারা যে একটা ফ্রিজ নিতে চান একটু কম দামের ভিতরে, তাদের জন্য। এটা 213 লিটার, 213 লিটার, দাম হলো আপনার
35,290 টাকা। 290 টাকা, হ্যাঁ এরকম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবে রাতে। ওকে 213 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। ওকে এটাতে আমরা থাকবো সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট, কিন্তু ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 500, ঢাকা বাইরে 1000 টাকা। আচ্ছা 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 ওকে। সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকবে 35,290, এর উপরে 20% ডিসকাউন্ট আপনার 28,200 টাকা করবে, 28,200 টাকা, 28,200 টাকা পড়বে। হ্যাঁ এটা চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিবে না, কেউ দিতে পারবে না। ওকে আচ্ছা, এটা সেমি, এখানে দুইটা কালার সেম প্রাইসে, হ্যাঁ দুইটা কালার হবে, যার যে কালারটা পছন্দ হয়। হ্যাঁ এটাও তো আরেকটা কালার, হ্যাঁ তিনটা কালার এখানে দেওয়া আছে। এই যে দেখেন এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার। ওকে তারপরে আটা দেখাবো এখানে, এটাও 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা 20% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ এটা হলো আপনার 176, এর কাছে আছে 213। আচ্ছা আচ্ছা, মানে 213 পরে যে নিচে আছে মডেলগুলো, এগুলো 20% ডিসকাউন্ট, 20% মানে 213 লিটারের নিচে যেগুলো আছে এগুলো 20% ডিসকাউন্ট। আচ্ছা ঢাকার ভিতরে 500 টাকা চার্জ, ঢাকা বাইরে 1000 টাকা চার্জ, 1000 টাকা চার্জ। ওকে আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নিচে নরমাল। হ্যাঁ খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, চমৎকার একটা ফ্রিজ। এটা যেটা বলছিলাম 176 লিটার, এমআরপি প্রাইস হচ্ছে 32,490 টাকা, 490। ওখান থেকে ডিসকাউন্ট দেবো আপনার 26,000 টাকা, 26,000 করে, 26,000 টাকার মতো পড়বে। হ্যাঁ এটাও সেম প্রাইসের মতোই আসবে, সেম প্রাইস, কিন্তু এটা হলো আপনার জিডিইআর মডেল, আর জিডিইএস, এটা হ্যাঁ সেম লিটার, খালি মডেল ডোরটা চেঞ্জ। আচ্ছা ডোরটা ডিজাইন করা আর কি, ডিজাইনের জন্য আপনার 500 টাকা 600 টাকা মতো আর কি বাড়ছে। আচ্ছা আচ্ছা 30,090 টাকা, 30,090 টাকা রেট, 90 টাকা। এর উপরে আবার 20% ডিসকাউন্ট দেবো আপনার 26,500 টাকা, এটা 26 আর 26,500 টাকা। আচ্ছা ওকে। তারপর 176 লিটার দেখালাম, এখন দেখাবো আপনার 57 লিটার, 57 লিটার। আচ্ছা 57 লিটারের মডেল, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল, 157 লিটার। এটা দেখতে পারেন, খুবই চমৎকার। রেট হলো 28,990 টাকা রেট, আপনার 20% ডিসকাউন্ট পড়বে 23,200 টাকা, 23,200 টাকা, 200 টাকা। ওকে এটা সেম মডেল, সেম মডেল, কালার দুটো, এটাও সেম মডেল, তবে লার্জ সাইজ, এটা সবচেয়ে ছোট সাইজ, 132 লিটার, 32 লিটার। ওকে উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ নিচে নরমাল। আচ্ছা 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 ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা 26,990 টাকা রেট, 26,990 টাকা রেট, আপনার 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার 21,600 টাকা, 21,600 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অনলি একটা 4টা মডেলে, 4টা মডেলে আপনার 20% ডিসকাউন্ট, সারা বাংলাদেশে 1000 টাকা চার্জ, ঢাকাতে 500 টাকা চার্জ। আর 4টা মডেল ছাড়া বাকিগুলি আপনার 15% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, এন্ড ঢাকা সিটিতেও ডেলিভারি ফ্রি নিচতলা পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপন ভাই, অনেক ফ্রিজ তো আমরা দেখলাম, হ্যাঁ মানে কাস্টমার যে ফ্রিজগুলো দেখেছে এগুলো ওয়ালটন এবং মার্সেল যেই ব্র্যান্ডেরই নেক, প্রাইস সেম থাকে। আসলে আমাদের এটা হলো মার্সেলের, এখানে দোতলা আমাদের নিচতলা ওয়ালটন, দোতলা মার্সেল। দোতলাটা হলো মার্সেলের, মানে আমাদের বিশাল বড় ডিসপ্লের জন্য আমরা দেখাইলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ কাস্টমার যেটাই নেয়, বাট আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের 5 ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর ডোর ওয়ারেন্টি, আর সবগুলো হোম সার্ভিস, বাংলাদেশ যেখানে থাকেন সবগুলো হোম সার্ভিস। আচ্ছা এখন ধরেন ঢাকার বাইরে থেকে অনেকে অর্ডার করতে চায়, তারা কিভাবে নিবে? আগে কোনো ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে বা প্রবাসী যারা অর্ডার করতে চায়, আমাদেরকে মিনিমাম আপনার 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মানে 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স, বাকিটা মানি, বাকিটা আপনার প্রোডাক্ট বলতে আমরা ঢাকার বাইরে যারা নিবে তা কিন্তু আপনার কুরিয়ার থেকে নিতে হবে, কুরিয়ার থেকে নিতে হবে, আমরা বাসা পর্যন্ত ডেলিভারি দেব না, কুরিয়ার থেকে তাদেরকে আবার নিয়ে কন্ডিশনে তারা বাকি টাকাটা দিয়ে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে। আপনাদের শোরুম কি 7 দিনে খোলা থাকে? আমাদের শোরুম 7 দিনে খোলা থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও 24 ঘন্টা পাবেন, আর শোরুম খোলা থাকে আমাদের 10টা থেকে রাত 10টা, সকাল 10টা রাত 10টা খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি আসবেন। ঠিকানাটা লাস্ট একটু বলে দেন কিভাবে আসবেন। হলো আপনার যাত্রাবাড়ি, সায়দাবাদ মাঝামাঝি, ধলপুর কমিউনিটি সেন্টার, ঐতিহাসিক গোলাপবাগ মাঠ, গোলাপবাগ মাঠের সাথে ধলপুর কমিউনিটি সেন্টার, ধলপুর কমিউনিটি সেন্টার 5টা বিল্ডিং আমাদের শোরুম। আচ্ছা আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু এই প্রোডাক্ট, যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবে তাদের জন্য স্পেশাল থাকবে, আর আমাদের দেখাচ্ছি 4টা মডেলে 20% ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, তারপরে আপনার 15 থেকে 18 পর্যন্ত ডিসকাউন্ট আছে, যারা আসবে তারা নিতে পারবে। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে ওয়ালটনের বা মার্সেলের ফ্রিজগুলো নিতে পারেন।